বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখা পাচ্ছ, চামচ, ঝাড়ু ও ইঁদুর। এই তিনটি ছবি থেকে একটি একটি অক্ষর নিয়ে তোমাদেরকে একটি পাখির নাম বলতে হবে। তার জন্য তোমরা 5 সেকেন্ড সময় পাবে। হ্যাঁ বন্ধুরা, যারা যারা পাখিটির নামটি গেস করতে পেরেছো তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, আর যারা যারা গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে চড়ুই পাখি।